অরণ্য কাণ্ড। মারীচের মৃগরূপ ধারণ। এমন চিন্তিয়া রাম বুঝেন কারণ, স্বরূপত মৃগ নয় হবে দুষ্টজন। ক্ষণে অদর্শন হয় ক্ষণে মৃগ দেখি, মায়ারূপ ধরিয়াছে মারীচ পাতকী। ঐশিক বিশিখ রাম পুরেন সন্ধান, মারীচের বুকে বাজে বজ্রের সমান। বেদনায় মারীচ সে পড়িল অন্তরে, রাক্ষসের মূর্তি ধরি হাহাকার করে। তখন মারীচ করে রাবণের হিত, রামের ডাকে তুল্য ডাকে আচম্বিত। আইস লক্ষণ ঝাট করয়ে পরিত্রাণ, রাক্ষস মিলিয়া ভাই লয় মোর প্রাণ। মারীচ ভাবিল মনে ডাকিলে মন, রামের বচন মানি আসিবে এখনি। লক্ষণ লক্ষণ বলি ডাকে উচ্চস্বরে, শুনিয়া রামের হয় কম্পন কলবরে। মারীচরে সংহারিয়া বাণ লয়ে হাতে, সীতার নিকটে রাম চলিলেন তরিতে। মারীচের বুকে বাণ খসে টান দিতে, কৃত্তিবাস মারীচ বধ গায়ে অরণ্যেতে। ব্রহ্মচারী বেশে রাবণ কর্তৃক সীতাহরণ। দূরেতে রাক্ষস করে রাম তুল্য ধ্বনি, রাক্ষসের মায়ায় রামের শব্দ শুনি। হেতা শুনিলেন সীতা করু বচন, বলিলেন ঝাট যাও দেবর লক্ষণ। আর্তস্বরে শ্রীরাম ডাকেন যে তোমারে, দেখো গিয়া তাহারে কি রাক্ষসেতে মারে। লক্ষণ বলেন নাহি রামের শিভয়, মৃগ মারি আসিবেন কিসের বিস্ময়। শ্রীরামের মুখ নাই কাতর বচন, এত ব্যস্ত হও মাতা কিসের কারণ। রামের মারিতে পারে আছে কোনজন, তুমি কি জানো না সীতা ধনুক ভঙ্গন। রামের বচন সীতা নাই শুনি, প্রাণ গেলে রামের কাতর নহে বাণী। ঘরে রাখি তোমারে নিকটে কেবা রহে, শূন্য ঘরে থাকা তব উপযুক্ত নহে। তাহা না মানেন সীতা হয়ে উতরলি, শিওরে ঘা হানেন সীতা দেন গালাগালি। বৈমাত্রের ভাই কভু নহে তো আপন, আমাপতি রক্ষণ তোমার বুঝি মন। ভরত লইল রাজ্য তুমি লহ নারী, ভরতের সনে সর আছো এ তোমারি। মনের বাসনা কি সাজিবে বেলা, আমার আশাতে কি রামের করো হেলা। অপর পুরুষে যদি যায় মম মন, গলায় কাটারি দিয়া তাজিব জীবন। লক্ষণ ধার্মিকতি মনে নাহি পাপ, সকলেরে সাক্ষী করে পেয়ে মনস্তাপ। জলচর স্থলচর অন্তরিক্ষচর, সবে সাক্ষী হও সীতা বলে দুরক্ষর। প্রবোধ না মানে সীতা আরো বলে রোষে, আজি মরিবে সীতা আপনার দোষে। গণ্ডি দিয়া বেড়াইলেন লক্ষণ সে ঘর, প্রবেশ না করে কেহ ঘরের ভিতর। স্বয়ং বিষ্ণু রঘুনাথ তার পত্নী সীতা, শূন্য ঘরে রাখি ওহে
সকল দেবতা আমারে বিদায় করো সীতা ঠাকুরানী, আর কিছু না বলো দুরক্ষর বাণী। শিরে ঘা হানেন সীতা নেত্রের জলে চিতে, সীতা প্রণমিয়া যান লক্ষণ তরিতে। নমস্কার। জয় শ্রীরাম।